ফার্মের ভিতরে প্রবেশ করেছি, আর অবশ্যই বাগানের ভিতরে প্রবেশ করার আগে বাগানের কর্মচারীদের কাছ থেকে অনুমতি নিতে হবে। আপেল তোলার জন্য আপনি চাইলে ব্যাগ নিতে পারেন, আর এর জন্য আপনাকে তাদের পূর্ব মূল্য পরিশোধ করতে হবে। পাউন্ড হিসেবে তারা প্রতি ব্যাগের মূল্য নির্ধারণ করে থাকে। আর বলে রাখা ভালো যে এই ব্যাগে আপনি যত খুশি ফল নিতে পারবেন, আর তার জন্য আপনাকে কোনো রকমের চার্জ করা হবে না। আপনি বাগানের ভিতর চাইলে যত খুশি ফল তত খেতেও পারবেন। এর জন্য আপনাকে কেউ কিছু বলবে না, আর কেউ কিছু বলবে না যে আপনি কেন নষ্ট করলেন।